কলেজ জীবন হারিয়ে খুঁজি নতুন করে উল্টিয়ে সব স্মৃতির পাতা। আজ বারে বারে মনে পড়ে পুরনো সেই দিনের কথা, স্কুল জীবন কাটিয়ে কলেজে পা, তারপর সবাই কলেজ থেকে বেরিয়ে একে একে সবাই প্রতিদিনের জীবনে ব্যস্ত হয়ে পড়ি। কেউ বা নিজের পকেট মানি জোগাড় করতে, কেউ বড় দাদার দায়িত্ব বা বড় দিদির দায়িত্ব নিতে, সবাই ব্যস্ত হয়ে পড়ি প্রতিদিনের এই ব্যস্ত জীবনের ভিড়ে। আর বোধ হয় হাঁটা হবে না একসাথে, বলা হবে না দোস্ত আসছিস নাকি, বলা হবে না তোরটা এসেছে আজ। পুরনো স্মৃতিতে নতুনের খুঁজি সেই বন্ধুগুলোকে যাদের সাথে কাটিয়েছি জীবনের সেরা তিনটি বছর, খুঁজি নিজস্ব দেওয়া ডাকনামের বন্ধুগুলোকে, খুঁজি সেই কলেজ বাঙ্ক করে সিনেমা দেখতে যাওয়ার দিনগুলোকে। সেদিনগুলো হয়তো আর আসবে না যেদিন তাকে দেখে ভালোবাসার প্রথম কবিতাটা লিখেছিলাম, সেই অনুভূতিগুলো আর হবে না। আসলে কোনোটাই আমি কোনোদিনও ভুলিনি, আর সত্যি বলতে কি ভুলতেও চাই না। আচ্ছা, কেই বা ভুলতে চায় কলেজের সেই সেরা তিনটি বছর? আসলে কারো অভিমান আর কারো সময়ের অভাবে সবাই এখন দূরে, নিজের থেকেও দূরে। তবুও এই দূরত্ব কখনোই আমাদের কাউকে ভুলতে দেয়নি। যেখানে সবাই একসাথে বাঁচতে চেয়েছিলাম সারাটা জীবন এইভাবে একইভাবে কাটাতে একসাথে, সবকিছুই আজকে কেমন স্মৃতিতে আবদ্ধ। আচ্ছা, মনে পড়ে সেই ক্লাস ফাঁকি দিয়ে কলেজ ক্যান্টিনে চা খাওয়ার কথা, টিউশন শেষে একই সাথে একই অটোতে করে সব ভাই মিলে বাড়ি ফেরার কথা, মনে পড়ে খুব সেই টেস্ট এক্সামের আগের রাতে স্যারকে ফাঁকি দিয়ে পড়তে না যাওয়ার কথা। বন্ধু ছাড়া কেই বা জানতো ফাইনাল এক্সামের আগের রাত অব্দি সিলেবাস নিয়ে কনফিউশনে থাকার কথা? আচ্ছা, কত কষ্ট করেই না সেই ব্রেঞ্চে অজস্র লেখকদের মাঝে নিজেদের প্রতিভার আত্মপ্রকাশ ঘটিয়েছিলাম, সেইসব কি আর ভোলা যায়? কিন্তু আজ সবকিছুই বিস্মৃতির অতলে লুপ্ত, সবটাই এখন স্মৃতি আবদ্ধ, খোলা হাওয়ার মতো ছোঁয়া যায় না, শুধু শুধু তাদের অনুভব করা যায়।